নমস্কার বন্ধুরা, আমি প্রিয়াঙ্কা আর আমার চ্যানেল ফুড অল বাই প্রিয়াঙ্কাতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি বানাতে চলেছি একই খরচে একই সময়ে আর একই উপকরণ দিয়ে 4 রকমের মিষ্টি তৈরির একটি ইউনিক স্টাইল। তো চলুন দেখে নেওয়া যাক কী কী সেই মিষ্টি। আমরা বাংলাতে বলে থাকি পান্তুয়া, ল্যাংচা, কালোজাম আর ক্ষীরমোহন মিষ্টি। তো চলুন দেখে নেওয়া যাক এই 4টে মিষ্টি আমি কিভাবে একই সময়ের মধ্যে বানিয়েছি। সবার প্রথমে আমি একটা বোলের মধ্যে 2.5 বাটি পরিমাণ গুঁড়ো দুধ নিয়ে নিচ্ছি। এরপর আমি এর মধ্যে 2 টেবিল স্পুন দিয়ে দিলাম বেকিং পাউডার। বেকিং পাউডারটা গুঁড়ো দুধের সাথে হাত দিয়ে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নিলাম। এরপর আমি অ্যাড করছি এখানে 2 টেবিল স্পুন পরিমাণ ঘি। আপনারা চাইলে মেল্টেড বাটারও ইউজ করতে পারেন। আর এই ঘিটাকে আমি ভালোভাবে সমস্ত গুঁড়ো দুধের সাথে এইভাবে হাত দিয়ে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নিলাম। এরপর আমি এর মধ্যে অ্যাড করছি লিকুইড দুধ। আর এই লিকুইড দুধটা দিয়ে গুঁড়ো দুধের সাথে মিশিয়ে আমি একটা ডো তৈরি করে নেব। আমার কাছে মনে হয়েছে ডোটা একটু শক্ত হয়েছে, তাই আমি আরও 2 টেবিল স্পুন দুধ অ্যাড করলাম এখানে। আপনারা আপনাদের হিসাব মতো দুধ দেবেন, যেন এরকম একটা আঠালো চাটচাটের ডো তৈরি হয়। ডোটা খুব বেশি শক্ত হওয়া চলবে না। এরপর আমি তৈরি করে নেব শিরা। তার জন্য আমি দিয়ে দিলাম 2 বাটি পরিমাণ চিনি। ওই সেম বাটিরই আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 3 বাটি পরিমাণ জল। শিরার মধ্যে বলক চলে এলে এর মধ্যে আমি দিয়ে দিলাম 3-4টে কেশরের ধাগা। আর 3-4টে এলাচকেও আমি ফাটিয়ে দিয়ে দিয়েছি জাস্ট ফ্লেভারের জন্য। শিরাটা এই পর্যায়ে অনেকটাই ঠিক হয়ে এসেছে। আর আমি এর মধ্যে মিশিয়ে দিলাম যেটা লেবুর রস। লেবুর রস দিলে শিরাটা পরবর্তী পর্যায়ে জমে যাবে না। তো শিরা রেডি হয়ে গেছে। এরপর আমি মিষ্টির বলগুলো তৈরি করে নিচ্ছি। এইভাবে হাত দিয়ে ভালোভাবে বল তৈরি করে নিতে হবে গোল করে। এইভাবে হাতের তালুর মাঝখানে ভালোভাবে মিষ্টিগুলো পাকিয়ে নিতে হবে। আর কিছুটা মিষ্টির মধ্যে আমি পিঙ্ক কালার, ফুড কালার অ্যাড করেছি। কালো জামের ভেতরে যদি কোনো কালার থাকে তাহলে তো খুব ভালোই লাগে দেখতে। এরপর আমি কড়াইয়ে তেল হালকা গরম করে, যেন একটা আঙুল ডোবানো যায় এরকম গরম করে আমি মিষ্টিগুলো ধীরে ধীরে ছেড়ে দিলাম। একদম লো টু মিডিয়াম ফ্লেমে মিষ্টিগুলো ভাজতে হবে ধৈর্যের সাথে। আর তেলটা একদমই গরম হওয়া চলবে না। যখন আমি মিষ্টিগুলো দেব সেই মুহূর্তে তেলটা আঙুল ডোবানোর মতো অবস্থায় থাকতে হবে। দেখো মিষ্টিগুলো পারফেক্ট হয়েছে কিভাবে বোঝা যাচ্ছে। মিষ্টিগুলো নিজে নিজেই ফুলে তেলের উপরে উঠে আসছে। এইভাবে লো টু মিডিয়াম ফ্লেমের মধ্যে সমস্ত মিষ্টিগুলো ভেজে নেব। প্রত্যেকটা মিষ্টি ফুলে অনেকটা বড় আকারের হয়ে গেছে। মিষ্টিগুলো ব্রাউন কালারের হয়ে এসেছে। সমস্ত মিষ্টি ব্রাউন কালারের হয়ে ভাজা হয়ে গেছে। এরপর যেগুলো আমি গোলাপ জামুনের জন্য তুলে নিচ্ছি, যে মিষ্টিগুলো আমি গোলাপ জামুন আর ল্যাংচা বানাবো সেগুলো আমি তুলে নিচ্ছি। আর বাকি মিষ্টিগুলো আমি কালোজাম আর ক্ষীরমোহনের জন্য আর একটু বেশিক্ষণ ভেজে নেব, কারণ কালোজাম একটু ডার্ক কালারের হয়তো সেই কারণে। এরপর আমি এগুলো কালোজামের জন্য তুলে নিচ্ছি।
এখানে আমি শিরাটাকে দুটো পাত্রে ভাগ করে নিয়েছি। একটা পাত্রে ল্যাংচা আর পান্তুয়াগুলো দিয়ে দিচ্ছি, আর একটা পাত্রে সমস্ত কালো জামগুলো আমি দিয়ে দিচ্ছি। এরপর আমি কড়াইয়ের মধ্যে কিছুটা ঘি নিয়ে নিয়েছি, এর উপর হাফ কাপ পরিমাণ গুঁড়ো দুধ আর কিছুটা পরিমাণ কনডেন্স মিল্ক নিয়ে সবগুলো উপকরণকে লো ফ্লেমে আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এরপর দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ লিকুইড দুধ। এবার দুধের সাথেও নাড়িয়ে চাড়িয়ে সমস্ত উপকরণ ভালোভাবে মিশিয়ে আমি একটা মাওয়ার মতো বানিয়ে নেব। মাওয়া অনেকটাই ঠিক হয়ে এসছে। এরপর আমি এর মধ্যে 2 টেবিল স্পুন চিনি অ্যাড করলাম। রেডি হয়ে গেছে মাওয়া। এরপর আমি একটা প্লেটের মধ্যে এটা হালকা ঠান্ডা হওয়ার জন্য নিয়ে নিয়েছি। এরপর ওই যে মাওয়াটা আমি নিয়ে নিয়েছিলাম 4টে কালোজাম মিষ্টির মধ্যে আমি মাওয়াটা অ্যাড করব। মিষ্টিটা এইভাবে পুরোটা মাওয়ার মধ্যে ফোল্ড করে উপর থেকে মাওয়াটা এইভাবে রেডি করে নেব। হাত দিয়ে ঠিক এইভাবে গোল করে পাঠিয়ে নিতে হবে। এইভাবে সমস্ত মিষ্টিগুলোকে আমি বানিয়ে নিয়েছি মাওয়ার সাথে। দেখো মিষ্টির ভিতরগুলো খুব সুন্দর রসে ভরপুর হয়েছে। এরপর এর মধ্যে আমি কিছুটা পরিমাণ রেড ফুড কালার অ্যাড করছি মাঝখানে একটা, তাহলে দেখতে ক্ষীরমোহন মিষ্টি তো এরকমই দেখতে হয়। আর কালোজাম মিষ্টির মধ্যে আমি হালকা কিছুটা মাওয়া অ্যাড করছি, কালোজাম মিষ্টি তাহলে দেখতে ভালো হয়। এখানে ক্ষীরমোহন আর কালোজাম মিষ্টি রেডি। ওয়াও, দেখো ক্ষীরমোহন মিষ্টিগুলো কত সুন্দর দেখতে হয়েছে। প্রত্যেকটা মিষ্টি খুবই সুন্দর হয়েছে। আর মিষ্টির ভিতরে যে কতটা সফট হয়েছে আর রসটা কতটা পরিমাণে ঢুকেছে সেটা নিশ্চয়ই ক্ষীরমোহন মিষ্টিটা কাটার পরে আপনারা দেখতে পেয়েছেন বা বুঝতে পেরেছেন। তো ফ্রেন্ডস, রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে আপনারা লাইক করবেন এবং কমেন্ট বক্সে এসে জানাবেন আপনাদের কেমন লাগলো। তো তোমরা নিশ্চয়ই দেখতে পেলে ঠিক কিভাবে আমি একই সময়ে একই খরচে 4 রকমের মিষ্টি তৈরি করে ফেললাম। আশা করব বাসায় আপনারা এই রেসিপিটি ট্রাই করবেন। আর আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন পরবর্তী ভিডিওর আপডেটসের জন্য। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।